সে কথাটা গোপন রয়েছে দূরের আকাশে। সমুদ্রের ধারে বসে থাকি পশ্চিম দিগন্তের দিকে চেয়ে। সেইখানে আমার অদৃষ্ট যা যক্ষের ধনের মতো গোপন করে রেখেছে, যাব তারই সন্ধানে। কি কথা? বাণিজ্য? ও যে তুমি সদাগরের মন্ত্র আওড়াচ্ছ। সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার গাড়ি, কোন করিতে যাব দিয়ে কোন সাগরে পারি, কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা করি হরি, কোন দিকে যে ভাইব তরি বিরাট কালো রে। মরব না মরব না মরব না আর ব্যর্থ আশায় সোনার বালুর তীরে যাব আমি যাব, ওগো বাণিজ্যেতে যাব যাব আমি যাব। তোমার গানের সুরে বোঝা যাচ্ছে এই মানিকটি তো সদাগরি মানিক নয়। এ মানিকের নাম বলো তো। নবীনা। নবীনা? নবীনা? এতক্ষণে একটা স্পষ্ট কথা পাওয়া গেল। স্পষ্ট হয়ে রূপ নিতে এখনো দেরি আছে। অকুলের নাবিকগিরি করে নিরুদ্দেশ হওয়া এ তো বাণিজ্যের রাস্তা নয়। খবর কিছু পেয়েছো কি? পেয়েছি বই কি, পেয়েছি আভাসে, পেয়েছি স্বপ্নে। ডানা থেকে দিলেন পাড়ি, তরি ডুবলো মাঝ সমুদ্রে, ভেসে উঠলেন আরেক ডাঙায়। এতদিন পরে মনে হচ্ছে জীবনের নতুন পর্ব শুরু হলো।
রাজপুত্র, তোমার গানের সুরে কথাটা শোনাচ্ছে ভালো, কিন্তু জিজ্ঞাসা করি, এদেশে যৌবনের নবীন রূপ দেখলে কোথায়? চারিদিকটা তো একবার ঘুরে এসেছি, দেখে মনে হলো যেন ছুতোরের তৈরি কাঠের কুঞ্জবন। এই মরা দেশকে কি বলে নতুন দেশ? এর থেকেই বুঝবে জিনিসটা সত্যি নয়, এটা বানানো, এটা উপর থেকে চাপানো। আমরা এসেছি কি করতে? খুশিয়ে দেব। ভেতর থেকে প্রাণের কাঁচা রূপ যখন বেরিয়ে পড়বে, আশ্চর্য করে দেবে। ওই ওই দেখো না, এদিকেই আসছে। এ যেন মরা দেহে ভূতের নৃত্য। একটু সরে দাঁড়ানো যাক, দেখি না কাণ্ডটা কি। দেখছো ব্যাপারটা? লাল উর্দি, কালো উর্দি, উঠছে, পড়ছে, শুচ্ছে, বসছে, একেবারে অকারণে। ভারী অদ্ভুত। এ কি ব্যাপার? হাসি? লজ্জা নেই তোমাদের? হাসি? নিয়ম মানো না তোমরা? হাসি? হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার কোনো অর্থ নেই যে। অর্থ? অর্থের কি দরকার? চাই নিয়ম। এটা বুঝতে পারো না? পাগল নাকি তোমরা? খাঁটি পাগল চেনা তো সহজ নয়। চিনলে কি করে? চালচলন দেখে। কিরকম দেখলে? দেখলেন, কেবল চলনটাই আছে তোমাদের, চালটা নেই। আর তোমাদের বুঝি চালটাই আছে, চলনটা নেই? জানো না, চালটা অতি প্রাচীন, চলনটাই আধুনিক, অপগণ্ড আর বাঁচে অজাত শত্রু। এবার তোমাদের পরিচয়টা? আমরা বিদেশি, ব্যাস, আর বলতে হবে না। তার মানে তোমাদের জাত নেই, কুল নেই, গোত্র নেই, গাঁই নেই, জ্ঞাত নেই, গোষ্ঠী নেই, শ্রেণী নেই, পংক্তি নেই, কিছু নেই, কিছু নেই। সব বাদ দিয়ে এই যা আছে দেখছোই তো। এখন তোমাদের পরিচয়টা? আমরা ভুবন বিখ্যাত দাস বংশীয়। আমি ছক্কা সদমন। আমি পঞ্জা বর্মন। তোমাদের উৎপত্তি কোথা থেকে? ব্রহ্মা হয়রান হয়ে পড়লেন সৃষ্টির কাজে। তখন বিকেল বেলাটায় প্রথম যে হাই তুললেন, পবিত্র সেই হাই থেকেই আমাদের উদ্ভব। এই কারণে কোন কোন ম্লেচ্ছ ভাষায় আমাদের দাসবংশীয় না বলে হয় বংশীয় বলে। আশ্চর্য। শুভ গোধূলি লগ্নে পিতামহ চার মুখে একসঙ্গে তুললেন চার হাই। বাস রে, ফল হলো কি? বেরিয়ে পড়ল ফসফস করে ইস্কাবন, রুইতন, হরতন, চিড়েতন। এরা সকলেই প্রণম্য, সকলেই কুলীন। কুলীন বৈকি, মুখ্য কুলীন। মুখ থেকে উৎপত্তি।
বিদেশি, শাস্ত্র মতে তোমাদেরও তো একটা উৎপত্তি ঘটেছিল। নিশ্চিত। পিতামহ ব্রহ্মা সৃষ্টির গোড়াতেই সূর্যকে যেই শানে চড়িয়েছেন, অমনি তার নাকের মধ্যে ঢুকে পড়ল একটা আগুনের স্ফুলিঙ্গ। তিনি কামানের মতো আওয়াজ করে হেসে ফেললেন। সেই বিশ্বকাপানি হাঁচি থেকেই আমাদের উৎপত্তি। এখন বোঝা গেল, তাই এত চঞ্চল। তোমাদেরও আদিকবি মন্ত্র আছে তো? আছে বই কি? কি দেখাচ্ছ ঘড়ি টিপে টুটি, মুখে মারি মুটি, বলো দেখি কি আরাম পাচ্ছ। ওহে ভাই পঞ্জা, একেবারে অসবর্ণ। পিতামহের নাসিকার অসংযম বশতই তোমরা এমন অদ্ভুত। এতক্ষণে ঠিক কথাটাই বেরিয়েছে তোমার মুখ থেকে। আমরা অদ্ভুত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা বেড়াভাবি, আমরা অশোক বনের রামানে সায়রামি, আমরা বেড়াভাবি, আমরা অশোক বনের রামানে সায়রামি, ঝঞ্ঝারো বন্ধন ছিন্ন করে দি, আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। এ চলবে না, এ চলবে না। যা চলবে না তাকেই আমরা চালাই। কিন্তু নিয়ম, বেড়ার নিয়ম ভাঙলেই পথের নিয়ম আপনিই বেরিয়ে পড়ে। নিলে এগোবো কি করে? ওরে ভাই, কি বলে এরা? এগোবে? অম্লান মুখে বলে বসলো এগোবো। নইলে চলা কিসের জন্যে? চলা চলবে কেন? তুমি চলবে নিয়ম। চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে, দূরে তাকিও না তো, ঘাড় বাঁকিও না তো, চলো সমান পথে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে, হ্যারো অরণ্য হই, কোথা শৃঙ্খলা বই, হ্যারো অরণ্য হই, কোথা শৃঙ্খলা বই, পাগল ঝর্ণাগুলো দক্ষিণ পর্বতে, পাগল ঝর্ণাগুলো ওদের যেও না, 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 চলো সমান পথে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে। আর নয়, ওই আসছেন রাজা সাহেব, আসছেন রানী বিবি। এইখানে আজ সভা। ওহে ভাই, স্তবগান করে রাজাকে খুশি করে দিই। জয় জয় দাস বংশ অবতংশ, ক্রীড়া সরসিনীর রাজহংস, জয় জয় দাস বংশ অবতংশ।
ভেস্তা ভেস্তা অকালে সভা দিলে ভেঙে বরবার। শান্ত হও। এরা কারা? বিদেশি। বিদেশি? তাহলে নিয়ম খাটবে না। একবার সকলে ঠাঁই বদল করে নাও, তাহলেই দোষ যাবে কেটে। সর্বাগ্রে দাস মহাসভার জাতীয় সঙ্গীত। ওহে বিদেশি। কি রাজা সাহেব? এ তুমি? আমি সমুদ্রবারের দূত। ফেট এনেছো কি? এদেশে সবচেয়ে যা দুর্লভ তাই এনেছি, উৎপাত। শুনলে তো রাজা সাহেব, কথাটা তো শুনলে। দুদিনে এখানকার হাওয়া দেবে হালকা করে। সেটা চিন্তার বিষয়। সেটা চিন্তার বিষয়। ওহে ইস্কাবনের গোলাম, তোমার পত্রে সম্পাদকীয় স্তম্ভ আছে তো? সেই স্তম্ভের গর্জনে সবাইকে স্তম্ভিত করে দিতে হবে। এখানকার বায়ুকে লঘু করা সইব না। বিদেশি, তোমার কোনো আবেদন আছে? আছে, কিন্তু তোমার কাছে নয়, এই রাজকুমারীদের কাছে। রাজা সাহেব, নির্বাসন, ওকে নির্বাসন। নির্বাসন? রানী বিবি, তোমার কি মত? না, নির্বাসন নয়, না, নির্বাসন নয়, না, নির্বাসন নয়, না, নির্বাসন নয়। রানী বিবি, তোমাকে যেন কেমন কেমন মনে হচ্ছে। আমার নিজেরই মনে হচ্ছে কেমন কেমন। জারি করো বাধ্যতামূলক আইন। আমরা চালাবো অবাধ্যতামূলক বেআইন। কি হলো? সভা ভেঙে দিলুম। এখনই সবাই চলে এসো, আর এখানে থাকা নিরাপদ নয়।
সায়নাথ, এখানে তো আর সহ্য হচ্ছে না। এটা যে বিধাতার ব্যঙ্গ। এদের মধ্যে পড়ে আমরা শুদ্ধ মাটি হয়ে যাব। ভিতরে ভিতরে কি ঘটছে সেটা কি তোমার চোখে পড়ে না? পুতুলের মধ্যে প্রথম প্রাণের সঞ্চার কি অনুভব করছো না? আমি তো শেষ পর্যন্ত না দেখে যাচ্ছি না। ওইদিকে চোখ মিলে দেখো দেখি। তাই তো বন্ধু, লেগেছে সমুদ্র পাড়ের মন্ত্র। ইস্কাবনের নহলা গাছের তলায় পা ছড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দেখছি এখানকার নিয়ম গেল উড়ে। চিড়েতানির পায়ের শব্দ শুনছে আকাশ থেকে। এই সময় বোধহয় আমাদের সঙ্গটা ওর পছন্দ হবে না। চলো আমরা সরে যাই। ভাই, এ কি হলো বলো তো এই তাসের দেশে? ওই বিদেশিরা কি খ্যাপামির হাওয়া নিয়ে এলো, মনটা কেবলই টলমল করছে। হ্যাঁ ভাই ইস্কাবনী, আর দুদিন আগে কেউ জানতো তাসেরা আপন জাত খুঁয়ে ঠিক যেন মানুষের মতো চাল চলন ধরবে? ছি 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 ছি, কি লজ্জা কি লজ্জা। এই কিন্তু শুরু করেছে তোমাদের ওই হরতনী। দেখিসনি আজকাল ওর চলন ঠিক থাকে না, একেবারে হুবহু মানুষের ভঙ্গি। তাসের দেশে নাম ডোবালে। কি গো টেক্কা ঠাকুরুন, শুনেছি আমাদের নিন্দে রটিয়ে বেড়াচ্ছ। তা সত্যি কথা বলেছি, দোষ হয়েছে কি? চল ভাই টেক্কা রানী, কে কোথা থেকে দেখবে ওর সঙ্গে কথা করছি, আমাদের শুধু মজাবে। হরতনী, তুমি এখানে? খুঁজতে খুঁজতে বেলা হয়ে গেল যে। কেন, কি হয়েছে, কি চাই? তোমাকে ডাক পড়েছে রাজসভার গণাভিমণ্ডলে। মদকে
আমি হারিয়ে গেছি। যাকে খুঁজছো তাকে আর খুঁজে পাবে না কোনোদিনই। এ কি কাণ্ড, এ কি দুঃসাহস! এই বোর্ডে এসেছো তুমি? জানো না নিয়ম নেই? নিয়ম তো নেই, কিন্তু কার নিয়মে বর্ষাবিহীন তাসের দেশে আজ এমন ঘন ঘটা? হঠাৎ সকালে উঠে দেখি নীল মেঘ আকাশ জুড়ে। কিন্তু ঘর হতে যার আঙিনা বিদেশ, সে আজ ফুল তুলতে বেরিয়েছে। এত বড় অদ্ভুত কাজ তোমার মাথায় এলো কি করে? হঠাৎ মনে হলো আমি মালিনী, আজ জন্মে ফুল তুলতেন। আজ পুবে হাওয়ায় সেই জন্মে ফুল বাগানের গন্ধ এলো। সেই জন্মের মাধবী বন থেকে ভ্রমর এসেছে মনের মধ্যে। ঘরেতে ভ্রমর এলো, ঘরেতে ভ্রমর এলো, আমারে তার কথা সে যায় শুনে। ঘরেতে ভ্রমর এলো, ঘরেতে ভ্রমর এলো। আচ্ছা, গলাবু মণ্ডলের জন্য বিবি সুন্দরীদের খুঁজে বেড়াচ্ছি, তারাও কি তবে? হ্যাঁ, তারাও এইখানেই কি করছে? সাজ বদল করছে আমারই মতো। কেমন দেখাচ্ছে? পছন্দ হয়? মনে হচ্ছে পর্দা খুলে গেছে, চাঁদের থেকে মেঘ গেছে সরে। আজ সকালে উঠেই বুঝেছি আমাদের এই দাস জন্মটা স্বপ্ন, সেটা হঠাৎ ভাঙল। আমাদের আর এক জন্ম বাতাসে ভেসে বেড়াচ্ছে, তারই বাণী আসছে মুখে, তারই গান শুনছি কানে। ওই শোনো, ওই শোনো, আমার সেই যুগে রচিত গান আকাশ থেকে ওই কে বয়ে আনছে। কোনোদিন তুমি বেঁধেছিলে, আর আমার জন্য কেমন করে বাঁধলে? যেমন করে তুমি বাঁধলে বেনি। আচ্ছা, মনে কি আসছে তোমার গানে আমি নেচেছিলাম কোনো একটা যুগে? মনে আসছে, আসছে। এতদিন ভুলে ছিলাম কি করে তাই ভাবি। লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে, দোলা লাগে তোমার চঞ্চল ওই নাচের লহরীতে। উতল হাওয়া যদি কাটে রশি, যদি হাল পড়ে খুশি, যদি ঢেউ ঢেউ ছসি, সম্মুখেতে মরণ যদি জাগে, করিলে ভয় নেবই তারে দিতে। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া। সভ্যগণ, তোমাদের আজ চেনা যায় না, সভার সাজ নেই, অত্যন্ত অসভ্যের মতো। দোষ নেই, ধীরে হয়ে গেল আমাদের সাজ।
আপনি পড়লো খসে, সেগুলো রাস্তায় রাস্তায় ছড়িয়ে আছে। সম্পাদক, তোমারও যেন গাম্ভীর্যহানি হয়েছে বলে বোধ হচ্ছে। সকাল থেকেই আছি বনে পলাতকাদের নাম সংগ্রহ করার জন্য। এখানকার হাওয়া লেগেছে। সম্পাদকীয় স্তম্ভ ভরাতে গিয়ে দেখি লেখনি দিয়ে ছন্দ ধরছে। ওগো বিদেশি, সমুদ্রের ওপারের ছন্দ আমাদের কানে দিতে পারো? পারি, তবে শোনো। গগনে গগনে ধায় হাতি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাতি, গগনে গগনে ধায় হাতি, স্পর্ধা বেগের ছন্দ জাগায় বনস্পতির শাখাতে। ধায় হাতি, গগনে গগনে ধায় হাতি। শূন্য মাগের নেশায় মাতাল ধায় পাখি, ধায় পাখি, অলক পথের ছন্দ উড়ায় মুক্ত বেগের পাখাতে। ধায় হাতি, গগনে গগনে ধায় হাতি। ছন্দ নাচিল হোমগম্ভীর তরঙ্গে, ছন্দ নাচিল হোমগম্ভীর তরঙ্গে। মুক্তিরণের যোদ্ধিবীরের ভুভঙ্গে ছন্দ ছুটিল, ছন্দ ছুটিল প্রলয় পথের রৌদ্র রথের চাকাতে। ধায় হাতি, গগনে গগনে ধায় হাতি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাতি, গগনে গগনে ধায় হাতি। শোনো বিদেশি, আদেশ করো। তোমরা যে তাসদ্বীপময় অস্থির হয়ে বেড়াচ্ছ, জলে দিচ্ছ ডুব, চড়ছ পাহাড়ের মাথায়, কুড়ুল হাতে বনে কাটছ পথ, এসব কেন? রাজা সাহেব, তোমরা যে কেবলে উঠছো, বসছো, পাশ ফিরছো, পিঠ ফেরাচ্ছ, গড়াচ্ছ মাটিতে, সেই বা কেন? সে আমাদের নিয়ম। এ আমাদের ইচ্ছে। ইচ্ছে? কি সর্বনাশ! ও কি রানী দেবী, তাড়াতাড়ি উঠে পড়লে যে। আর বসে থাকতে পারছি নে। রানী দেবী, সন্দেহ হচ্ছে তোমার মন বিচলিত হয়েছে। সন্দেহ নেই, বিচলিত হয়েছে। কোথায় গেল সেই মানুষরা? এই যে আছি আমরা। মানুষ হতে পারবো আমরা? পারবে, নিশ্চয় পারবে। ওগো বিদেশি, আমিও কি পারবো? সন্দেহ করি, কিন্তু রানী আছেন তোমার সহায়। জয় রানী।